সবাইকে হোলির আগাম অনেক শুভেচ্ছা। মানে ভালো করে কাটাও আর খুব এনজয় করো, এটাই তো। গাইস ফাইনালি টাইম চলে এসছে এটাকে খোলার জন্য, তো দেরি গেছে, চলো শুরু করো। হে গাইস, ওয়েলকাম টু subhadeyvlogs। চললাম আজকে একটা নতুন আনবক্সিং এন্ড রিভিউ ভিডিও নিয়ে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর মাইকটা তোমরা কিনবে কিনা, কেমন বটে, ওটা ভিডিও শেষে জানতে পারবে। ওই জন্য ভিডিওটা শেষ পর্যন্ত একদম কন্টিনিউ দেখতে থাকো গাইস। চ্যানেল নতুন বন্ধুরা যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড বেল আইকন অল প্রেস করো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দাও। আর চলো বেশি দেরি না করে শুরু করি। ফাইনালি বক্সটা খুললাম, এটার ভিতরে স্লিপটা রয়েছে আর এইটা বক্সটা। আর এটা হচ্ছে সেই জিনিসটা যেটার জন্য অপেক্ষা করছিলাম এতদিন, বোয়া বাই mm1 মাইক আর মাইক্রোফোন। এটার থেকে ভয়েস কোয়ালিটি তোমাদেরকে দেখাবো, আর কেমন লাগছে, তোমাদের কিনা উচিত কিনা সেটাও তোমরা দেখতে পাবে এই ভিডিওটায়। শেষ পর্যন্ত দেখতে থাকো। আর গাইস এটা আমি অর্ডার দিয়েছি ফ্লিপকার্ট থেকে, বাট এইখানে কি একটা প্রবলেম, এটা গোটাটা থাকা নেই। এটা যেমন ঠিটানা আছে এটা নেই, মানে অর্ধেকটা এটা নাই। এটা ভালো করে দেখলে দেখতে পাবে হয়তো, এই দেখতে পাচ্ছ তোমরা এই জায়গাটাতে। তাও চলো আর দেরি না করে খোলা যাক বক্সটা। চলো খোলা যাক। ও সেই জিনিসটা রে, ওয়াও। না এবার বলো, মাইকটা দেখতে তো ভালো, এরপরে ও সাউন্ড কোয়ালিটি, মোবাইলের সাউন্ড কোয়ালিটি আর মাইকের সাউন্ড কোয়ালিটি একটা ভিডিও বানিয়ে করে তোমাদেরকে দেখাচ্ছি তোমার সামনে। মাইকটি কেমন লাগলো গাইজ কমেন্ট করো। আর তোমাদেরকে কিনতে বলবো কিনা তোমরা সেটা ভিডিও শেষে জানতে পারবে। আর কিভাবে টেস্ট করলাম ওর সাউন্ড কোয়ালিটিগুলো, আর একবার আমি মানে ক্যামেরা অন ক্যামেরায় তোমাদেরকে দেখাবো সাউন্ড কোয়ালিটি কেমন ওঠে। আর একবার শুধু ক্যামেরার মোবাইলের এবার মাইকের টেস্ট হবে। চলো দেখতে থাকো। আর গাইজ আমার এই মাইকের পুরো সেটটা প্রাইসটা তোমাদেরকে শেষে জানাবো। আর এটার সাথে সাথে কি কি দিয়েছে, মানে এইটা বাদ দিও আর কি কি দিয়েছে বক্সটাতে দেখে নাও তোমরাও। তো ফার্স্ট এটা এই উপরের যে এই লোমটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নয়েজ যাচ্ছে না আসে বাইরের হাওয়া যদি পড়ে। আর এটা হচ্ছে আসল মাইকটা, এটা ঠিক আছে, এটা এটার সাথেই লাগানো থাকবে। তার সাথে দিয়েছে হোল্ডার, এটা এখানে হোল্ড করার জন্য, এটা এখানে লাগিয়ে হোল্ড করার জন্য দিয়েছে একটা। আর তার সাথে এটা হচ্ছে ক্যামেরার জন্য, যাদের DSLR আর কিছু আছে তাদের জন্য এটা। আর এটা হচ্ছে মোবাইলের সাথে কানেকশন করার জন্য, এটা মোবাইলের। আর ওর সাথে একটা পাউচ দেবে তোমাদেরকে, যেটা এই সব জিনিসগুলো অ্যাক্সেসরিজগুলো তোমরা রাখতে পারো। আর এটার কোয়ালিটি তোমাদেরকে দেখাচ্ছে একবার, চলো দেখে নাও একবার কোয়ালিটিটা। তো গাইজ এই ভিডিওটা হচ্ছে আমার শুধুমাত্র মোবাইল থেকে রেকর্ড করা। এটার আওয়াজটা দেখতে পাচ্ছ, এটাতে মাইক্রোফোন লাগানো নেই এইটা। আর এরপরটায় মাইক্রোফোন লাগিয়ে দেখবো ভয়েসটা কেমন দেখাচ্ছে। তোমরা এই ভয়েসটা দেখলে হয়তো কেমন লাগছে ভিডিও এডিট করার সময় হয়তো আমি বুঝতে পারবো। আর মাইক্রোফোন লাগিয়ে দেখবো কেমন দেখাচ্ছে বা কেমন ভয়েসটা শোনাচ্ছে। এটার থেকে বেটার না ভালো নয়, এত টাকা দিয়ে কিনলাম যেহেতু, ভালো না খারাপ তোমাদেরকেও প্রেফার করবে যদি ভালো হয় তাহলে। আর এবার দেখাই মাইক্রোফোনটা লাগিয়ে সেট করি। তো গাইস এটা বোয়া বাই mm1 মাইকের থ্রো আওয়াজটা আসছে, এই মাইকটার থ্রু তোমাদের এখানে আওয়াজ আসছে। আর জাস্ট ওটা মোবাইলের উপরে বসিয়ে রাখিয়ে দেখছি, তাহলে তোমরা কম্পেয়ার করে বুঝে নিতে পারো কোনটার ভয়েসটা বেশি বেটার।
𝚘𝚗𝚗𝚘𝚗 এর মাইকেরটা না শুধুমাত্র মোবাইল ফোনটা? অবভিয়াসলি মাইকেরটা হবে, আমি এখনো বুঝতে পারছি না, বাট ভিডিও যখন এডিট করব তখন দেখে নেবো কোনটা ভালো, আর দেখে নিই তারপর তোমাদেরকে বলবো এই মাইকটা তোমাদের কেনা উচিত কি না। তো গাইস, তোমরা যদি কেউ মাইক্রোফোন কেনার চিন্তা ভাবনা করছো, আমি প্রেফার করবো যে তোমরা এই মাইকটা নিয়ে নাও, যেটা 𝚘𝚗𝚗𝚾 আর এই মাইকটা 𝚘𝚗𝚗𝚾 এর থেকে বেটার এবং ভালো কোয়ালিটি। মোবাইলের ভয়েসটা দেখলে হালকা নয়েজ আসছে ব্যাকগ্রাউন্ড থেকে, বাট এটাতে নয়েজ আসেনি, একদম স্পষ্ট তোমার আওয়াজটা পৌঁছাচ্ছে একদম। যদি কেউ কিনতে চাও তাহলে এটা নিয়ে নিতে পারো, ভালো বেস্ট কোয়ালিটি ওঠে। তোমাদের সামনে আমি ভিডিওগুলো তো তুলে ধরলাম, এরপরে তোমাদের কি মনে হচ্ছে কোন মাইকটা ভালো নিচে কমেন্ট করে জানাও। তোমাদের যদি মন যায় যারা ভ্লগিং করছো, আমি প্রেফার করবো যে তোমরা ওই 𝚘𝚗𝚗𝚾 মাইকটা নিয়ে নাও, ভ্লগিং এর জন্য খুব ভালো, এক কথায় অনেক ভালো। আগের যে টপিকটা ভয়েসটা যখন আমি করছিলাম, ভয়েস ওভার করছিলাম, তখন বাড়িতে ফ্যান চলছিল আর তোমরা সাইডের নয়েজটা দেখতে পেলে, মানে প্রচুর একটা সেই মানে বাতাস বইছে এমনি একটা নয়েজ, বাট ওইটা বয়ার ওই মাইকটা লাগানোর পর ওই নয়েজটা একদমই আসে না গাইজ। আমি এই বোয়া মাইকটি ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিলাম কালকে, হয়তো দেখলে আগের ভিডিওটাতে, আর এটার প্রাইস আমার এখানে নিয়েছে 1551 টাকা, আর 48টা বা সামথিং কিছু আমি সুপার কয়েন দিয়েছিলাম, আর এটার এখনের প্রাইসটা স্ক্রিনে দিয়ে দেবো। আর আমি যেটা কিনেছি ওটা 1551, আর মোটামুটি কোয়ালিটি দেখে মনে হচ্ছে ভালো বটে। আর যে একটা 800 টাকা বা 700 টাকার যেটা M1 মাইকটা বয়ার, ওটার থেকে বলবো যারা ভ্লগিং করো এটা কিনে নাও, খুব ভালো হবে। আর আমি এটার লিঙ্ক অ্যামাজনের বা ফ্লিপকার্টের দুটারই নিচে দিয়ে দিচ্ছি, চেক আউট করতে পারো তোমরা, অ্যাকচুয়াল প্রাইসটা দেখে নিতে পারো। আর আমার এখানে নিয়েছে 1551 আর কিছু সুপার কয়েন। তো গাইস, যাদের ভিডিওটা ভালো লেগেছে একটা লাইক করে দাও আর একটি কমেন্ট করে দাও যে ভালো কি খারাপ, বা নেক্সট ব্লগ কেমন চাইছো। আর কালকে হোলি, আর এটার জন্য সবাইকে হোলির আগাম অনেক শুভেচ্ছা, মানে ভিডিওটা যবে আপলোড হবে সেদিন হোলি, আর অনেক অনেক শুভেচ্ছা তোমাদেরকে আগাম বলে দিলাম এই ভিডিওটাতে। তো হোলি সবাই ভালো করে কাটাও আর খুব এনজয় করো, এটাই। তো আজকের মতন বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব শীঘ্রই, বাই, লেটস গো।